পরিষ্কার করে রাখা রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। শুরুতে যদি রসুনের কোয়াগুলো দেওয়া হয় তাহলে রসুনের কোয়াগুলো ভেঙে যায় আর একেবারে গলে যায়, তাই এর মাঝখানে দিলে ভালো হয়। যেন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী, তবে এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখবেন। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হবে আমের গায়ে যেন কোনো প্রকারের পানি না থাকে। এখন আমি আমগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আমের আচারটা আমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি। দেখুন এগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর দেখবেন আস্তে আস্তে আমের কালারটা চেঞ্জ হয়ে আসছে। মাঝখানে ভালো হয় যেন রসুনের কালারটা থাকে। এইভাবে আমি আরো প্রায় 10 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। হয়েছে আজকে আচার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারেন। এই আচারটা খিচুড়ির ডাল আর এর তেল দিয়ে মুড়িলা। এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। আচারগুলোকে আপনারা কাঁচের ঝাড়ের মধ্যে রেখে সংরক্ষণ করতে পারেন। তাই এখানে আমি একটি কাঁচের বয়ম নিয়েছি আর এটাকে আমি ভালোভাবে বসে আর এখনো আমার সিদ্ধ দেরি আছে একটু ই না হইলে